মর্নিং, আজকে 7 মার্চ আমরা চলে এসেছি বালির ওয়ান অফ দ্য বেস্ট প্লেসেস টু ভিজিট, তানহা টেম্পল। আমার পিছনেই দেখা যাচ্ছে এই হচ্ছে তানহা টেম্পল, আর সেই তানহা টেম্পলের পাশে ব্ল্যাক স্যান্ড বিচ। অসাধারণ জাস্ট ভিউ, মানে নিজের চোখে না দেখলে বোঝা যাবে না যে কত সুন্দর এই জায়গাটা। আমার সাথে আছে কৃতিকা। কৃতিকা বলবে কেমন লাগছে। বিচ অনেক দেখেছি ছোটবেলা থেকে, বাট সত্যি বালির বিচেস আর ভেরি ভেরি কি বলবো, অসাধারণ। আমি ইংলিশ ওয়ার্ড খুঁজে পাচ্ছি না, এত সুন্দর বিচেস। মেবি মেসমারাইজিং বলা যেতে পারে, বাট সত্যি প্রত্যেকটা বিচ আমি কাল থেকে দেখে আসছি, প্রত্যেকটা বিচ ইজ ইউনিক। অ্যান্ড